আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা, সবাইকে স্বাগতম। এখন আমি আপনাদেরকে দেখাবো একটা স্যামসাং J5, যেটি সমস্যা হচ্ছে ডিসপ্লে ফ্ল্যাক্সের উপর চাপ দিলে ঝিরঝির হয়ে যায়। আমি সরাসরি আপনাকে দেখাচ্ছি, একটি সেট আমার হাতে আছে, যেটা হচ্ছে ডিসপ্লে ফ্ল্যাক্সের উপর চাপ দিলে এখন ক্লিয়ার, সব ওকে আছে, কাজ করতেছে, ওকে আছে, এভরিথিং ওকে। অনলি প্রবলেম ডিসপ্লে ফ্ল্যাক্সের উপর চাপ দিলে ডিসপ্লে ঝিরঝির হয়। দেখতে পাচ্ছেন চলে গেছে। আমি আবারও দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। এবং আমরা ডিসপ্লেটিকে আলাদা করে দেখার চেষ্টা করি। এখানে এই জায়গাটা চাপ দিলে ডিসপ্লে চলে যাচ্ছে। এখন আমরা এই ডিসপ্লেটিকে ফ্ল্যাক্স এবং চেঞ্জ করে মেরামত করার চেষ্টা করব। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমার হাতে একটি স্যামসাং J5 মডেলের সেট আছে। আপনারা ভিডিওটি দেখুন এবং রিবনটি অ্যাডজাস্ট করলাম যে সেই রিবনটি এলসিডি এখন আমরা এলসিডি অ্যাটাচ করে দেখবো যে এলসিডি কতটুকু সফল হয়েছে কিনা, সফলতা শেষ করতে পারছি কিনা। কারণ আমি এর আগে 2বার ভিডিও করছি। এখন আমরা সেটটি অন করে দেখবো ডিসপ্লেটি কি কন্ডিশনে আছে। এখন ডিসপ্লেটি কি ঠিক হয়েছে আদৌ, নাকি আরো নষ্ট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ইলেকট্রনিক জিনিস নষ্ট হতেই পারে। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লেটি অবশ্যই ঠিক আছে। এখনো আমরা চেক করবো টাচটি ওকে আছে কিনা, এবং আমরা দেখবো চাপ দিয়ে যে ডিসপ্লেটি এখন ঝিরঝির লাফালাফি করে কিনা। হ্যাঁ, দেখতে পাচ্ছি সেটটি অন হচ্ছে। সেটটি যখন অন, ডিসপ্লেটি ওকে হয়েছে, আশা করি ইনশাল্লাহ আমরা দেখবো এখন ডিসপ্লেটি ঝিরঝির করে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে আমরা পরিবর্তন করছি, এবং ওই ডিসপ্লেটি এখানে এই দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এটা এখন আর কোনো কাঁপাকাঁপি করছে না। এবং টাচটি ওকে, হ্যাঁ আলহামদুলিল্লাহ টাচটি ওকে আছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা দেখাবো যে ডিসপ্লেটি এখন কাঁপাকাঁপি করছে কিনা। আমরা ডিসপ্লেটি ফুল ফিটিং করলাম না, এখন এখান থেকে আমরা শুরু করতেছি। দর্শক মোবাইল টেকনিশিয়ান ভাই, আপনারা দেখুন ডিসপ্লেটি এখন ফুল ওকে আছে, কোনো সমস্যা নাই, 100% ওকে আছে এবং কোনো কাঁপাকাঁপি করছে না। তো এই ধরনের প্রবলেম যারা পড়বেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে অন্য একজন টেকনিশিয়ান ভাইকে দেখার সুযোগ করে দেবেন। কারণ আমরা টেকনিশিয়ান ভাইরা অবশ্যই সার্ভিস করার সময় অ্যাক্সিডেন্ট এই ধরনের প্রবলেম ফেস করতে হয়। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।